আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সাথে আছি ঢাকা থেকে। আমি সুরাইয়া সুলতানা স্মৃতি। ওয়েলকাম করছি আমার চ্যানেল এবং পেজে। আরবান লাইফ উইথ ফ্যামিলি ব্লগ পেজ অ্যান্ড চ্যানেল দুটো সেম নেমে আছে। এখন চলে এলাম কিচেনে। আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি বিকেলে এনার্জি বিস্কুট দিয়ে দুধ চা করেছি। আমি প্রায় সময় হাতে যখন আমার সময় থাকে আমি বিস্কুট দিয়ে চা করি, সেটা লাইক চকোলেট বিস্কুট হতে পারে, অন্য বিস্কুটও হতে পারে, কিন্তু আজকে আমি শেয়ার করব এনার্জি বিস্কুট দিয়ে দুধ চা তৈরি। খুবই লোভনীয় ওই চা। আমি যেহেতু 1 কাপ চা করব তাই আমি বিস্কুট নিয়েছি 4 পিস। আপনি যখন 2 কাপ চা করবেন বিস্কুট লাগবে 6 থেকে 8 পিস। বিস্কুট যেহেতু মিষ্টি, চিনির পরিমাণ কম লাগবে। আমি এখন হাতের সাহায্যে এগুলোকে ভেঙে নিয়েছিলাম টুকরো টুকরো করে। দেন আমি নর্মাল পানিতে এগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কয়েকটা সেকেন্ড মাত্র। এর মধ্যে নরম হয়ে গিয়েছে। আমি এখন চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, এরপর আমি সেঁকে নিব। এই বিস্কুট চাটি তৈরি করার সময় কম লাগবে, খেতে অতুলনীয় হয়, অসাধারণ হয়। আমি এখন বিস্কুটটা সেঁকে নিয়েছি। উপরে যেটা দেখতে পাচ্ছেন এগুলো চায়ে দিব না, যেটা সেঁকে নিয়েছি এগুলো আমি চায়ে ঢেলে দিব। এখন আমার চুলো গরম হয়ে গেলে আমি এখন চুলোয় প্যান বসিয়ে দিব। চুলোয় প্যানটা গরম হয়ে আসলে আমি লিকুইড দুধ দিয়ে দিব 1 কাপ। যদি আমি 2 কাপ চা করতাম তাহলে আমি 2 কাপ লিকুইড দুধ ব্যবহার করতাম। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, শুধুমাত্র বিস্কুট ভিজানোর জন্য, মিক্স করার জন্য যে পানিটা ব্যবহার করছি সেটাই এখানে চায়ে দিয়ে দিব। আপনারা চাইলে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। আমি চা হওয়ার পরে মিল্ক পাউডার এবং চিনি দিব। আর এখানে যখন আমার যে দুধটা আমি দিয়েছি চা করার জন্য, যখন এটা ফুটে আসবে তখন আমি এখানে চা পাতা দিয়ে দিব। চা পাতা লিকার যখন বের হয়ে আসবে তখন আমি এখানে বিস্কুট সেকে যে পানিটা রেখেছি বিস্কুট সহ একসাথে, সেটাই আমি দিয়ে দিব। তো এখানে আমার চায়ের পানিটা আপনার ফুটে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চা পাতা দিয়ে দিব পরিমাণ মতো। 2 কাপ চা হলে চা পাতার পরিমাণ আর একটু বেশি দিতে হতো, যেহেতু আমি 1 কাপ চা করব। শেষে শেয়ার করলে বুঝতে পারবেন চায়ের পরিমাণ কতটুকু হয়েছে। কালারটিও চমৎকার বিস্কুটের কালারই হবে। এই চাটা করতে আপনার সময় কম লাগবে, উপকরণ কম লাগবে, খেতে ভালো লাগবে। আর মাঝে মাঝে আমি অনেক রকম বিস্কুট দিয়ে চা করি। আমার চ্যানেলে এবং পেজে বিস্কুট চা আছে। চাইলে আপনারা নর্মাল যে কোনো বিস্কুট দিয়ে করতে পারেন। যে বিস্কুটে চিনি আছে মিষ্টি, সেই বিস্কুটের চায়ে চিনিটা এমনিতে এক্সট্রা চিনি ব্যবহার কম করবেন। যেহেতু এনার্জি বিস্কুট মিষ্টি বিস্কুট, সেজন্য আমি চিনিটা একটু কম দিব। তবে চিনি কিন্তু আমি চায়ে একটু বেশি খাই। আজকে বেশি দেওয়া যাবে না যেহেতু আমার বিস্কুট মিষ্টি। এরপর লিকার হয়ে যাওয়ার পরে আমি এখন বিস্কুট মিক্স করে যে পানিটা সেঁকে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু ফুটে আসলে তখন আমি চাটা সেঁকে নিব। সেঁকে নেওয়ার পরে আমি এখানে মিল্ক পাউডার দিব, দেন একটু চিনি দিয়ে দিব। একেবারে ঝটপট এই চাটা আপনারা রেডি করতে পারেন। আমি বিকেলে চা করতে এসে সাথে সাথে ভিডিওটা নিয়ে আপনাদের সাথে শেয়ার হতে চলে এলাম। আর চা আবার ভিডিওতে কোনো এক্সট্রা এডিটও করতে হয়নি। চা করেছি আর কথা বলেছি। আমার জন্য চা করা এবং খাওয়া দুটোই হলো। পাশাপাশি আমি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার হতে চলে এলাম। তো আপনারা আমার মনিটাইজার পর অনেকে জানতে চান আমার পরিচয়। আসলে আমার নাম তো বলেই দিলাম। আর আমি ঢাকা থেকে আপনাদের সাথে আছি। আমার বাড়ি ফেনী। আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি ফেনী, আর আমি ঢাকায় থাকি। এইটুকু হলো আমার পরিচয়। তার পাশাপাশি আরেকটা ছোট্ট পরিচয়, আমি আমার অনলাইন বিজনেস আছে। আমি অ্যাজ এ সেলার, এন্টারপ্রেনর বলবো না, কারণ আমি তো কোনো কিছু প্রডিউস করি না, আমি পারচেস করে সেল করি, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজে যদি হয়ে থাকেন সেক্ষেত্রে লাইক ফলো দিয়ে পাশে থাকতে পারেন, সাপোর্ট করতে পারেন। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই আমাকে দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।